Christmas cake is not only meant for Christmas, but it can be made in different occasions. So here for you is a lovely cake baked in micro oven from Soma's kitchen. আমরা চলে এসেছি আবার সোমাদিস কিচেনে। এখন দেখতে পাচ্ছি সামনে ময়দা রাখা আছে, 250 গ্রাম ময়দা সোমাদি, তাই তো? আচ্ছা, এখানে চিনি দেখতে পাচ্ছি, সুগার ডাস্ট আছে, ওটাও 250 গ্রাম। অল্প তেল আছে রাখা 50 গ্রাম। আচ্ছা, 50 গ্রাম তেল রাখছে, আর 1/4 কাপ অফ মিল্ক আছে, দুধটা আছে 1/4 কাপ। 1 পিঞ্চ অফ সল্ট লাগবে, তার জন্য এখানে রাখা আছে। আচ্ছা, বাটার লাগে কেকের মধ্যে, আর ডিম আছে 3খানা। তো একটা ডিম ফাটানো হয়ে গেছে, আর 2টো ডিম গোটা রয়েছে, এটাকে আমরা ফেটিয়ে নেবো ভালো করে। আর এখানে আছে আমাদের বেকিং সোডা, এখানে দেখতে পাচ্ছি বেকিং পাউডার আর কোকো পাউডার। তো বেকিং পাউডার দিয়ে আমরা করব, ফেটিয়ে নেবো ভালো করে যাতে কেকটা ফ্লাফি হয়। তারপরে লাস্টে আমরা ফর টেস্ট আমরা কোকো পাউডার দিয়ে চকলেটি ফ্লেভার আনবো। যদি আপনারা চান ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, ভ্যানিলা এসেন্স দিলেও একটা সুন্দর ভ্যানিলা ফ্লেভার একটা আসে। এবার একটু একটু করে ময়দা দিয়ে ডিমের সাথে ব্যাটার করা হচ্ছে। চিনি দিয়ে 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 এটা করতে হবে। সল্ট দিয়ে দেওয়া হবে এর মধ্যে, এটা 2 চামচ দিলাম, আর একটু বেকিং পাউডার, এইবার খাবার সোডা দিলাম। আচ্ছা, বেকিং সোডা একটু দিলেন, ছোট্ট স্পুনের 1 স্পুন। এবার একটু দুধ এর মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে দিয়ে, এবার ব্যাটারটা বানানো হচ্ছে। এটাকে মেল্ট করে নিয়েছি, এবার এই মেল্টেড বাটারটা দিয়ে দেওয়া হবে 1.5 চামচ মতন মেল্টেড বাটার নিয়েছি এই স্পুনে। তো ওইটাকে এবার দিয়ে দেওয়া হবে এই ব্যাটারের মধ্যে। এই বাটারটাকে দিয়ে দেওয়া হয়েছে, এবার আস্তে আস্তে এটাকে ব্যাটারটা বানানো হচ্ছে। এবার আমরা কোকো পাউডার বানিয়েছি, এর মধ্যে অল্পটুকু দুধ দিয়েছি, আর 2 চামচ মতন ভর্তি টেবিল স্পুন আমরা কোকো পাউডার দিয়েছি, একটু স্লাইট বাটার দিয়ে এটা একটা বাটারটা আমি একটা ম্যাশে বানাচ্ছি উইথ কোকো পাউডার, বাটার অ্যান্ড মিল্ক। 2 স্পুনস অফ আমরা কোকো পাউডার নিয়েছি, অ্যান্ড আমরা 1/2 কাপ অফ মিল্ক নিয়েছি, আর 1 স্পুন মিল্ক। এই ব্যাটারটার মধ্যে দেখতে পাচ্ছি কি সুন্দর ইউনিফর্মিটি এসছে। তো যতক্ষণ না ইউনিফর্মিটি আসছে, আমরা এই ব্যাটারটাকে আমরা প্রপারলি মিক্স আপ করতে থাকবো, ঠিক আছে? এবার এখন আমি দেখতে পাচ্ছি মিক্সিং করতে করতে, এবং এই ফোল্ডগুলো যতক্ষণ থাকবে ততক্ষণ বুঝতে পারবেন যে দারুণ ইউনিফর্মিটি আসছে। এই ফোল্ড যদি প্রপারলি না পড়ে, তখন বুঝবেন ইউনিফর্মিটি আসেনি, এবং আরও আপনাদেরকে ফেটাতে হবে। আমি দেখতে পাচ্ছি এখানে সুন্দর ফোল্ডসগুলো এসছে, তো তাই জন্য আমার ব্যাটারটা মোস্টলি কমপ্লিট। এরপরে আমি এটাকে যেটার মধ্যে ঢেলে নেবো, যেটার মধ্যে কেক বানাবো। এই ব্যাটারটা দেখতে পাচ্ছি আমরা তৈরি হয়ে গেছে প্রায়। আমরা ভালো করে এগগুলোকে whisk করেছি, 3 eggs আমরা নিয়েছিলাম, তারপরে 1/4 কাপ অফ মিল্ক নিয়েছিলাম, আর 250 গ্রামস অফ সুগার, 250 গ্রামস অফ ময়দা ফ্লাওয়ার নিয়ে আমরা ভালো করে মিক্সিং করে পার্ট বাই পার্ট আমরা সেটাকে ব্যাটার বানিয়েছি। দেন উই হ্যাভ whisked the eggs also and mixed it up. এবার দেখতে পাচ্ছি যে আমরা প্রপার ফোল্ড আসছে কিনা। তো এবার দেখুন, কাইন্ডলি নোটিস করুন কি এখানে যদি আমরা দেখতে পাই প্রপার ফোল্ড আসছে, দেন উই ক্যান, ওকে, সো দেখুন প্রপারলি ফোল্ড আসছে কিনা। তো আনটিল অ্যান্ড আনলেস ইউ গেট দিস ফোল্ড, আমরা কিন্তু বুঝবো তখন কিন্তু ব্যাটারটা রেডি হয়নি। সো ইউনিফর্মিটি আসলে যদি কেকের মধ্যে, ব্যাটারের মধ্যে যদি আমি ইউনিফর্মিটি না আনতে পারি কেকের ব্যাটারে, তাহলে ততক্ষণ ভাববো যে কেকটা অত সুন্দর হবে না। তো ইন দ্যাট কেস ইউ হ্যাভ টু মেক দ্য ব্যাটার কন্টিনিউয়াসলি, ইউ হ্যাভ টু মিক্স দ্য ব্যাটার যতক্ষণ না এই ইউনিফর্মিটি আসছে এই ব্যাটারের মধ্যে, ফোল্ডসগুলো প্রপারলি পড়ছে। দেখুন আমি আরও কাছ থেকে নিয়ে যাচ্ছি। সো দেখতে পাচ্ছি তো এইভাবে আমরা কন্টিনিউয়াসলি, এটা আমি এখন ঢেলে দিয়েছি,
এই প্যানের মধ্যে। এটা ওভেনে দেবো আমি, মাইক্রো ওভেনে। আর গার্নিশিং করেছি কিছু চকো চিপস, কিছু ক্যাশিউস দিয়ে। আপনারা এরকমভাবে গার্নিশিং করতে পারেন। এবং আমরা এরপরে কি করব, আমরা মাইক্রো ওভেনে। ওয়াও, দেখছি দারুণ ফুলেছে, পুরো ফ্লাফি হয়ে গেছে কেকটা। মাইক্রো ওভেনের ভেতরে কেক এখনও বেরোয়নি, টাইম ওভার হয়ে গেছে। সো আমরা দেখে নিলাম তাই জন্য কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন সবাই কত সুন্দর কেকটা তৈরি হয়েছে, বেক হয়েছে, দারুণ বেক হয়েছে। Our lovely cake is ready. It's a heart-shaped cake. I've given few choco chips, cashews as a topping. Nice one. So what all of you are waiting for? Let's try it. যদি ভালো লেগে থাকে এই কেক বেকিং প্রসেস, আমরা অনেকেই জানি, তবুও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট রইল। খুব টেস্টি খেতে। এই দেখুন এটা। ইয়ামি। ইয়াম্মি।